ভিউয়ার্স, আজকের ভিডিওটি মূলত একটি ইঞ্জিন অয়েল নিয়ে। এই ইঞ্জিন অয়েলটি নিজে ব্যবহার করেছি এবং এতে ভালো পারফরমেন্স পেয়েছি বাইকটি থেকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ইঞ্জিন অয়েলটি হচ্ছে ইয়ামালুব অপটিমা প্রাইম 10W40 মিনারেল। এটি ইয়ামাহার 4 স্ট্রোক ইঞ্জিনের জন্য ব্যবহৃত। এটির বর্তমান মূল্য 640 টাকা। ইয়ামালুব সবার পরিচিত একটি প্রিমিয়াম ইঞ্জিন অয়েল। আপনার ইয়ামাহা বাইকের ইঞ্জিন স্মুথ এবং সক্রিয় রাখতে ইঞ্জিনের গ্রেড অনুযায়ী ইয়ামালুব ব্যবহার করতে হবে এবং সময় মতো ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হবে। এতে করে আপনার বাইকের ইঞ্জিনটি ভালো থাকবে। এর সাথে আপনি প্রিমিয়াম লেভেলের পারফরমেন্স পাবেন। প্রত্যেক বাইকের ইঞ্জিনের জন্য কোম্পানি থেকে যে ইঞ্জিন অয়েল গ্রেড অনুযায়ী দিয়ে থাকে, সেই গ্রেড অনুযায়ী ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে। এতে করে আপনি ভালো পারফরমেন্স পাবেন এবং ইঞ্জিন দীর্ঘস্থায়ী হবে, সাথে ইঞ্জিন হবে খুবই স্মুথ। এই ইঞ্জিন অয়েলটি প্রতি 500 কিলোমিটার পর পর চেঞ্জ করতে হয়। বাইক নতুন কেনার পর তবে এটি 4 বার পরিবর্তন করতে হয়, অর্থাৎ 2000 কিলো পর্যন্ত। 2000-এ ব্রেকিং পিরিয়ড কমপ্লিট হয়ে যাবে। তারপর সেমি সিনথেটিক, এরপর নির্দিষ্ট কিলোমিটার পার করার পর ফুল সিনথেটিক ব্যবহার করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, ধন্যবাদ।